যদি বলি একটা পাখি আছে যে মানুষের বুদ্ধিকেও হার মানায়, বিশ্বাস হবে? এই হলো কেয়া, প্রকৃতির এক অন্য আইনস্টাইন। দেখছো তো, এই কিয়া নিজের মজা করতে করতে গাড়ির ওয়াইপারই খুলে ফেলছে। এমন দুষ্টুমি দিয়েই ও মানুষকে হাসায়। ভাবতে পারো, বিজ্ঞানীরা দিল এক অদ্ভুত চ্যালেঞ্জ। খাবার পেতে হলে দুটো কেয়াকে একসাথে টানতে হবে একটা দড়ি। অবিশ্বাস্য হলেও সত্যি, তারা সফল হলো। আরো অবাক ব্যাপার কি জানো? যখন এক কেয়া দেরি করছিল, অন্যটা ওর জন্য অপেক্ষা করলো। এমন বন্ধুত্ব যা মানুষকেও হার মানায়। প্রকৃতি আমাদের শুধু বুদ্ধি নয়, শেখায় ভালোবাসা আর সহযোগিতার পাঠও। হয়তো তাই মানুষ আর পাখির দূরত্বটা আসলে এতটা নয় যতটা আমরা ভেবেছি।